বৈশাখের রঙে রঙিন প্রতিটি প্রাণ, রঙের সেই ছটা লেগেছে তৃষ্ণার্ত মানব মনেও। এ এক অন্যরকম ভালো লাগা ভালোবাসা, যে ভালোবাসা মনের অজান্তেই ধরা দেয় গান হয়ে, সুরে সুরে বৈশাখ আবাহনের আনন্দে ভাসে মানুষ। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, দুয়ারে করা নাড়ছে বাংলা নতুন বছর 1430, আর তাই জোর প্রস্তুতি চলছে বর্ষবরণের। রাত দিন খেটেও যেন শেষ হচ্ছে না কাজ। প্রতি বছরের ন্যায় কর্মব্যস্ত সময় কাটছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষক ও শিক্ষার্থীদের। রঙিন বাহারি সব মুখোশ তৈরির কাজ শেষ হয়েছে একদিন আগেই, চলছে মাটির সরা ও হাত পাখায় রং করার কাজ। তবে এত সব আয়োজনের ভিড়ে সব থেকে বেশি প্রাধান্য পাচ্ছে মোটিফ তৈরিতে। এবার বাঘ, ময়ূর, নীলগাই, ট্যাপা পুতুল আর মায়ের কোলে সন্তান সহ মোট 6টি মোটিফ স্থান পাবে মঙ্গল শোভাযাত্রায়। এত উৎসব মুখর একটা পরিবেশ, এত কালারফুল, এত রঙিন, এই জিনিসটা আসলে অন্যরকম। নিজে কাজ করতে পারতেছি, সবকিছুর সাথে যুক্ত হতে পারছি, আমার কাছে আসলে অনেক ভালো লাগছে। হাতে থাকা কাজের তুলনায় সময় খুব একটা না থাকলেও শিক্ষার্থীদের প্রত্যাশা রাতের মধ্যেই শেষ হবে পুরোটুকু। শুক্রবার সকালে যথাসময় রঙের আয়োজনে করা হবে মঙ্গল শোভাযাত্রা, বরণ হবে পহেলা বৈশাখ। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজটার দিকে আমরা এগোচ্ছি সেটা হচ্ছে আমাদের মোটিভের কাজ, যে স্ট্রাকচারগুলো মূল আকর্ষণ, সেই স্ট্রাকচারগুলোর পেস্টিং চলছে। আমাদের প্রাণ আসলে বৈশাখ, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই যেন জিনিসটাকে সুন্দরভাবে দেখি। বৈশাখ বরণের আনন্দে সামিল হতে অনেকেই ঘুরে দেখেন চারুকলা, ঘুরে দেখেন প্রস্তুতির নানা কর্মযজ্ঞ। প্রত্যাশা ধর্মীয় গোরামির বিরুদ্ধে জয় হোক সত্য ও সুন্দরের। পহেলা বৈশাখ নিয়ে যারা সমালোচনা করে তারা রীতিমতো ধর্মান্ধ ছাড়া আর কিছুই না। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। বৈশাখ আমাদের জীবনের, আমাদের জীবিকার এবং আমাদের চেতনার এইটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। যুদ্ধ নয়, শান্তির প্রার্থনায় এবছর মঙ্গল শোভাযাত্রার প্রতিপাদ্য হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি পঙ্ক্তিটি। কদিন আগেও যে ক্যাম্পাস ছিল শূন্য, রিক্ত, বিবর্ণ, আজ সেখানেই জীবনের জয়গান, রঙে রঙিন পুরো আঙিনা। বর্ষবরণের এই রং আনন্দ হয়ে ছুঁয়ে যাক প্রতিটি প্রাণে। যুদ্ধ, বিগ্রহ, আহানাহানি বন্ধ হোক, যাত্রা হোক সত্য ও সুন্দরের পথে। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।